স্বপ্ন বাংলো জাপানের। দেশটির বেসরকারি একটি প্রতিষ্ঠানের পাঠানো মানবহীন মহাকাশযান চাঁদে অবতরণে ব্যর্থ হয়েছে। মহাকাশযানটি মঙ্গলবার রাতে চাঁদের পৃষ্ঠে অবতরণ করবে বলে আশা করা হচ্ছিল। জাপানের এই ল্যান্ডারের নাম ছিল হাকুতো RM-1। ল্যান্ডারটির সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে, ফলে এটি চাঁদের পৃষ্ঠে ধাক্কা খেয়ে বিধ্বস্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। কী ঘটেছে তা জানতে ঘটনাটি খতিয়ে দেখতে শুরু করেছেন প্রকৌশলীরা। জাপানি কোম্পানি আইস্পেসের তৈরি হাকুতো RM-1 ল্যান্ডারে ছিল টেনিস বল আকৃতির একটি রোবট এবং অনুসন্ধানী রোভার। আইস্পেসের আশা ছিল ল্যান্ডারটি চাঁদে অবতরণ করে সেখানে এই রোভার মোতায়েন করতে সফল হবে, কিন্তু মেশিনটি ধাক্কা খেল। আইস্পেসের প্রধান নির্বাহী কর্মকর্তা তাকেশি হাকামাদা বলেন, আমরা ল্যান্ডারের সঙ্গে যোগাযোগ হারিয়ে ফেলেছি, ফলে চাঁদের পৃষ্ঠে এটির অবতরণ মিশন আমরা সম্পন্ন করতে পারিনি বলে ধারণা করছি। জাপানের মহাকাশযানটি গত বছর ডিসেম্বরে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের ক্যাপ ক্যানভারাল থেকে স্পেসএক্সের তৈরি ফ্যালকন 9 রকেটের করে পাঠানো হয়েছিল। গন্তব্যে পৌঁছাতে এটির সময় লেগেছে 5 মাস। মহাকাশযানটিতে থাকা ল্যান্ডারের উচ্চতা ছিল 2 মিটার, ওজন 340 কেজি। এর আগে চাঁদে পাঠানো মানসম্মত মহাকাশযানগুলোর তুলনায় এটি ছিল অনেক ছোট। প্রায় 1 মাস আগে চাঁদের কক্ষে পৌঁছেছিল যানটি। মঙ্গলবার চন্দ্রপৃষ্ঠের উপর 100 কিলোমিটার উচ্চতা থেকে ঘন্টায় প্রায় 6000 কিলোমিটার বেগে চন্দ্রপৃষ্ঠে অবতরণের কথা ছিল হাকুতো আর চাঁদের উত্তর গোলার্ধে অবতরণের পরেই সেখানকার মাটি, ভূপ্রকৃতি এবং বায়ুমণ্ডলের পরীক্ষার জন্য 2টি পেলোড বা স্যাটেলাইট মোতায়েনেরও কথা ছিল। এখনও পর্যন্ত চাঁদের পৃষ্ঠে সফলভাবে কোনো মহাকাশযান অবতরণ করাতে সক্ষম হয়েছে মাত্র 3টি দেশ, যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন। তবে এসব মিশনই ছিল সরকার পরিচালিত। 2009 সালের ইসরায়েল প্রথম বেসরকারি কোম্পানি থেকে চাঁদে অবতরণের চেষ্টা চালায়। সে অভিযান ইসরায়েলের মহাকাশযান চাঁদের কক্ষপথে পৌঁছাতে পারলেও অবতরণের সময় সেটিও হারিয়ে যায়। জাপান এই চন্দ্রাভিযানে উদ্দেশ্য ছিল চাঁদে একের পর এক বাণিজ্যিক অভিযান শুরুর পথ তৈরি করা। এর মধ্য দিয়ে ভবিষ্যতে অন্য বেসরকারি কোম্পানি, এমনকি ছোট দেশগুলোর চন্দ্রাভিযান জন্য আরও সুযোগ সৃষ্টির পথ খুলত। নতুন রাষ্ট্রপতি, কিছু গল্প, কিছু প্রত্যাশা। নতুন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু শপথ নিয়েছেন। বিদায় নিয়েছেন মোহাম্মদ আব্দুল হামিদ। পরপর 2 মেয়াদ পূর্ণ করার পর এমন বিদায় বাংলাদেশের আর কোনো রাষ্ট্রপতির জোটেনি। সেদিক থেকে তিনি ভাগ্যবান। প্রাক্তন রাষ্ট্রপতি সুরশিক মানুষ, তার আমলে আর কিছু হোক বা না হোক নির্মল আনন্দে জুটেছে জাতির ভাগ্যে। কথার ফোয়ারা ছোটানো বিদায়ী রাষ্ট্রপতি খাঁটি কিশোরগঞ্জের উচ্চারণে কথা বলতেন। আমি যতগুলো ভাষণ শুনেছি তার সিংহভাগই ছিল ব্যক্তিগত জীবনের গল্প। যে বিষয়টি সবচেয়ে ভালো লাগতো, তিনি নিজেকে নিয়ে হিউমার করতে জানেন। কোথাও পড়েছিলাম যে মানুষ নিজেকে নিয়ে কৌতূহল করতে জানেন, তিনি মূলত বিজ্ঞ মানুষ। হামিদ সাহেব ছাত্র জীবনের অকৃতকার্যতা আর রাজনৈতিক জীবনের টানাপোড়েনের গল্প বলতেন অকপটে। সমাবর্তনগুলোতে আর অকৃতকার্যকরতার রসময় গল্পে জমজমাট থাকতো পরিবেশ। পাশাপাশি মাঝে মাঝে সেই হারিয়ে ফেলতেন তিনি। কখনো কখনো দারুণ রসিকতা হয়ে যেত নিদারুণ কৌতুক। নিন্দুকের আড়ালে আবডালে চোখ বাকিতে হাসতো। কারো কারো মতে তার বলা প্রিয়ঙ্কা চোপড়ার গল্প ছিল না মানানসই। রাষ্ট্রপতি রাষ্ট্রের সর্বোচ্চ পদবীর মানুষ, তিনি দেশ ও রাষ্ট্রের প্রতীক। ওই কারণে সরকার নিন্দা বা সমালোচনা করা গেল এই পথটি সমালোচনা প্রকারান্তরে নিষিদ্ধ। কিছুদিন আগে ইউটিউব প্রতিবেশী দেশ ভারত নয়া রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণ শুনেছি। অকুতোভয় এ নারীর জীবন সংঘাত আর সমস্যার ভরা, ব্যক্তিজীবন ও দুঃখের এক গল্প। স্বামী সন্তান হারানোর পর প্রায় সন্ন্যাসী হয়ে যাওয়া সেই ঘুরে দাঁড়িয়েছেন বলে কথা বলার ধরন এত স্বাভাবিক যে দেখে মনে হতে পারে উনি কি সত্যি কোনো রাষ্ট্রপ্রধান। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কলকাতার সফরকালে যে বাসনটি দিচ্ছিল, ওই বাসনটির কথাই বলছি। বঙ্গীয় মনীষীদের প্রতি তার শ্রদ্ধার ভালোবাসা অফুরন্ত ছিল। ধন্যবাদ নাটেনের শেষ পর্যন্ত দেখার জন্য।